বাড়িতে যারা পাখি পোষো, সে টিয়া পাখি হোক বা লাভবার্ড পাখি বা যে কোনো পাখি হোক, পাখির একটা কমন সমস্যা হলো গরমকালে যে পাখি হাঁপায়। গরমকালে পাখি হাঁপায় কারণ পাখির যখন অতিরিক্ত গরম লাগে, পাখি অসুস্থ হয়ে পড়ে, তখন পাখি হাঁপায়। আর তাছাড়াও পাখিকে যখন অতিরিক্ত পরিমাণে খাওয়ানো হয়, তখন পাখির খুব কষ্ট হয় আর হাঁপায়। আমার দুষ্টু মিষ্টিও ওই রকম হাঁপাতো একটু বেশি খাওয়ানো হয়ে গেলে। তাই গরমকালে পাখির শরীর ঠান্ডা রাখার চেষ্টা করবে আর স্নানের ব্যবস্থা রাখবে। আর পাখি নিজে থেকে যতটা খেতে চাইবে ততটাই খাবে, জোর করে কেউ খাওয়াবে না। এই জিনিসগুলো মেনটেন করলেই গরমকালে পাখি আর হাঁপাবে না।